গুড মর্নিং ফ্রেন্ড, শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একটা আনবক্সিং ভিডিও ছাড়বো তোমাদের সাথে। আমি একটা আইপড কিনেছি, সেটাই তোমাকে দেখাবো, তোমাদের সাথে আনবক্সিং করে শেয়ার করবো যে কেমন কি। তো চলো। তো এইটা আমি কিনেছি, দেখছো সেলফি স্টিক। এটা হচ্ছে সেলফি স্টিক R1S, তোমরা দেখতেই পাচ্ছ, ভালো করে দেখো। হ্যাঁ, আর এটা কালার পেয়ে যাবে তোমরা, দেখো ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট আর ডার্ক গ্রিন। তো আমি ব্ল্যাকটা নিয়েছি, আমি অন্য কালার পাইনি, শুধু ব্ল্যাকটাই পেয়েছি। আর এটা একটা জিনিস, মানে আমি ফ্লিপকার্টে তারপর অ্যামাজনে সার্চ করছিলাম, এটার প্রাইস 500 টাকা দেখাচ্ছিল। তো আমাদের এখানে দিয়ে একটা দোকান থেকে নিয়েছি, এটা হচ্ছে 300 টাকা আমার পড়েছে। কিন্তু খুব ভালো জিনিসটাও, আমার তো মনে হয় এই জিনিসটা আর কে কে ব্যবহার করো আমাকে প্লিজ জানিও, তাহলে সেই জিনিসটা যে এটা ভালো কেমন কতটা কি তোমরা দেখো। এটা হচ্ছে আইপ্যাডের মতো, যারা ভিডিও করে এইভাবে ধরে ভিডিও করতে পারবে। তারপর এখানে স্ট্যান্ডও দিয়েছে রেখে ভিডিও করার জন্য, দেখতে পাচ্ছ। আবার এখানে সেলফি স্টিকও দেয়া আছে, এই যে দেখো সেলফি স্টিক অনেকটা বড় হচ্ছে, তো যারা সেলফি টেলফি তুলবে। আর একটা জিনিস, সেটা হলো এই যে ব্লুটুথ কানেক্টরটা, এই ব্লুটুথ কানেক্টরটা হলো খুবই ভালো একটা জিনিস। সেটা হলো তোমার ফোনে ব্লুটুথের সাথে কানেক্ট করে তুমি সেলফি অফ অন, তারপরে ভিডিও অফ অনটা করতে পারবে, অডিও আসবে না ভিডিওর, ঠিক আছে, শুধু অফ অনটার জন্য এটা খুবই ভালো। আর একটা জিনিস হলো, তোমরা দেখো এই জিনিসটা, দাঁড়াও, এই যে এই জায়গায় একটা লাইট সিস্টেম দিয়েছে। ধরো যারা ব্লগ করে অন্ধকারে, রাস্তা দিয়ে ধরো যেতে যেতে অন্ধকার চলে আসে, তো ভিডিওটা করতে পারে না ঠিক, তাদের জন্য খুব ভালো। তোমাদেরকে দেখছি, বেশি জোর তাও না, ঠিক আছে, মিডিয়াম, ঠিক আছে, যে খারাপ তাও না আর ভালো পুরো তাও না, মিডিয়াম, খুব ভালো লাইট, মানে কাজ চালানোর মতো খুব ভালো। আবার চাইলে দেখো এখানে স্ট্যান্ড করে, ঠিক আছে, যারা আরও উঁচু করতে পারবে এটাকে এই অবস্থাতেই। তো জিনিসটা খুবই ভালো আমার তো মনে হয়েছে। তোমরা যারা যাদের কাছে আছে, যারা ইউজ করছো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও কেমন কি জিনিসটা, ঠিক আছে, তাহলে সুবিধা হবে তো আমার জানলে। তো আজকের ভিডিওটা এই অবধি তোমরা দেখছো, ঠিক আছে। তোমরা এই পুজোয় খুব আনন্দ করো, এই 3 দিন, তারপরে আনন্দ করো, খুব মজা করো পুজোর দিনগুলো। আর আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করো, যাতে নতুন নতুন ভিডিও আমি ছাড়লে তোমাদের আগে, সবার আগে নোটিফিকেশান যায়। তো কমেন্ট করে প্লিজ জানিও যে কাদের কাদের এই জিনিসটা আছে, কেমন ভালো, ঠিক আছে। তো বাই।